হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজ হচ্ছে ইনকো ব্র্যান্ডের হাই প্রেশার ওয়াশার দেখানোর চেষ্টা করব। এগুলো কিন্তু আমাদের ওয়েবসাইট আছে 90.com। আমাদের ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। এই প্রোডাক্টটার লিঙ্ক ডিসক্রিপশন দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে আমাদের ওয়েবসাইটে চলে যাবেন 90.com। সেখানে এই প্রোডাক্টটার প্রাইসটা উল্লেখ করে দেওয়া থাকবে, সেখান থেকে আপনার প্রাইসটা দেখে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে কিন্তু আপনার কুরিয়ারের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন 100% কপার ওয়্যার ইন্ডাকশন মোটর। আপনার নর্মাল কিন্তু বাজারে যেসব আপনার প্রোডাক্ট পাবেন চাইনিজ, সেগুলো কিন্তু আপনার অ্যালুমিনিয়াম কয়েলের হয়। এটা কিন্তু আপনার 100% হচ্ছে কপারের। হ্যাঁ, 1300 ওয়াট। 1300 ওয়াট, এটা হচ্ছে আপনার 85 বার। হ্যাঁ, 1300 ওয়াট 85 বার। এটা মডেল নাম্বার SPWR 30318। এটার সাথে আপনার কী কী অ্যাক্সেসরিজ পাবেন সেটাও কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া আছে। হ্যাঁ, একটা কানেক্টর দেওয়া আছে। আপনার 1.5 হচ্ছে পিভিসি